তানবিজান নাড়া তো মোর মুখ নাড়া দেখছা একটা খেলে ধরতে ধর প্রফেসর কই যান আমাকে এটা ঢিসাই গো বাজা ঢিসাই মাঝে মাঝে এখন বেসপে গেলে কথা হবে তুমি তোমার গাড়ি তো নাই না দূরে যা ভয় পায় ছেড়ে দিলেন কে এমনি হবি না এখন সেই খাচ্ছে কদিনে বছর মাছ পড়ে নিবা আপা নেবেন না আপা নেবেন না কেন কিবেন করে দেন লাগান দেখি ধরে খুব ভালো থাকে দুধ খেতে থাকতো তাহলে থাক আর টানাচ্ছেন আবার এটা এটা পানি আবার ফাইলা দেওয়ার না এই বালতি দে দেখেন খবর নিচে থেন না কালে কি দেশের আজকে কথা না শেষ হয়ে যায়